গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি কৃত্তিকা। আর সকালে উঠে আমি ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। আজকে রনর সুজি। রনকে আমি বেশিরভাগ দিন সকালে সুজিটাই দিই। খালি পেটে দুধ জাতীয় কিছু জিনিস দেওয়াটাই আমি পছন্দ করি। আর এই ব্রেডের প্যাকেটটা এই কিছুদিন আগে কিনে এনেছিলাম। তো ভেতরে এটার নাকি একটা মিষ্টি লেয়ার আছে, চিনির বা কিছুর একটা। আর এই ঘুগনিটা আমি কালকে রাতেই করে রেখেছিলাম, তো আজকে শুধু একটু গরম করে নেব। তো এই পাউরুটিটার ভেতরে নাকি একটা মিষ্টি লেয়ার আছে, তো সেটা যদি না থাকে তাহলে আমি এটাকে ডিম দিয়ে ভাজতাম। তো যেহেতু একটা মিষ্টি লেয়ার আছে তাই আর ডিম দিয়ে ভাজিনি, ঘুগনির সাথেই এটা খেয়ে নেব। কারণ মিষ্টি মিষ্টি পাউরুটি আর তার সাথে ঝাল ঝাল ঘুগনি চিরকালের অপূর্ব কম্বিনেশন। আজকাল দেখছি রনর দিকে ক্যামেরা নিয়ে গেলে, ছবি তুললে বা ভিডিও করলে রন আজকাল এইভাবে বুড়ো আঙুলটা দেখাচ্ছে। আজকে তো রবিবার, তো আজকে তো আমাদের মাংস খাওয়ার দিন। আর তার সাথে আজকে দুজন গেস্ট আসবে, সেটা হলো দীপেরই অফিসের কালিগ। তো তারা অনেক দিন ধরেই আসবো আসবো করে কিছুতেই তাদেরও সময় হয়ে উঠছে না। আর আমরাও অনেক সময় উইকেন্ডে অনেক জায়গায় যাই, তো সময় মিলছিল না। তো আজকে সেটা মিলে গেছে, তাই আমি একটু পোলাও বানাচ্ছি আর একটু ফ্রেঞ্চ ফ্রাই করব। কারণ ওরা মাছ জাতীয় কিছু খায় না, না হলে আমি ফিশ পকোড়া করব ভেবেছিলাম। যাই হোক, তো চিকেন আর পোলাও, তার সাথে ফ্রেঞ্চ ফ্রাই। আর তার সাথে আর একটা জিনিস আছে, সেটা একটু পরে দেখাচ্ছি। Under the thing behind the পোলাওটা জাস্ট শেষ করেছি, করে আমি ভাবছিলাম যে রনকে চান করাতে নিয়ে যাব। সেই মুহূর্তে আমাদের ঘরের ফায়ার অ্যালার্ম বেজে উঠলো। দরজা খুলে দেখি যে সবার বাড়িতেই ফায়ার অ্যালার্মটা বাজছে, বাইরেও কমন স্পেসেও বাজছে। তো আমরা তো হুড়মুড়িয়ে বাইরে বেরিয়ে দেখলাম সবাই ঘর থেকে বেরিয়ে যাচ্ছে, তাই আমরাও রনকে নিয়ে বেরিয়ে চলে এলাম ফোন টোন নিয়ে। তো আসার পর দেখছি হয়তো সিরিয়াস কিছু একটা হয়েছে। তো সঙ্গে সঙ্গে 3টে গাড়ি চলে এসেছে তো ফায়ার স্টেশন থেকে। যেহেতু কাছাকাছি যে যে গাড়ি থাকবে তাদের কাছেই অটোমেটিকলি ফোন চলে যাবে। তো ব্যাপারটা কিছুই সেরকম সিরিয়াস নয়, কিন্তু অবশ্যই ফায়ার অ্যালার্ম বাজলে একদম বিল্ডিংয়ের বাইরে চলে আসাটাই উচিত, কিছু হোক আর না হোক। যাকে কোনো ভুলবশত বা কোনোভাবে হয়ে গেছিলো। তো এখন আমরা সবাই ওপরে উঠে যাচ্ছি, আর এই সময় তো লিফট একদমই কাজ করবে না, তাই আমাদের সিঁড়ি দিয়েই যেতে হচ্ছে। তো যাকে আমি ভীষণ টেনশনে পড়ে গেছিলাম। এই হলো স্যালাড কেটে রেখেছি, আর ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আলুগুলোকে একদম রেডি করে রেখেছি। তো একটু পরে ভাজবো। আর এটা নর্মাল ভাত করেছি, কারণ দীপ ভীষণ নর্মাল ভাত খেতেই পছন্দ করে। আর এই হলো গোলাপ জামুন, এই প্রথম নিয়ে এসেছি, এটা আমি জানি না কেমন হবে। তো এই হলো চিকেন, যেটা দীপ আগের দিন রাতেই বানিয়ে রেখেছে। তো গোলাপ জামুনটা আসলে খাওয়ার আগে গরম করব, আর রনকে এখন আমি ভাত খাইয়ে দেবো।
আজকে বাড়িতে গেস্ট আসবে বলে আমি সোফার উপর একটা নতুন চাদর পেতে দিয়েছি, কারণ সোফাতে চকলেট আজকেই লাগিয়েছে রণ সকালবেলা। অন্য সময় হয়তো বেশি দাগ থাকে না, কিন্তু আজকেই এটাও করে ফেলেছে। আর আজকে আমি কাচার সময় পাইনি একদমই, তাই ওপর থেকে একটা চাদর পেতে দিয়েছি। আর ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নিচ্ছি, কারণ ওরা এখনই চলে আসবে। আর এগুলো পুরোপুরি গরম করে নিয়েছি। রনও যেহেতু মিষ্টি খেতে খুব ভালোবাসে, তো ওর ভাত খাওয়া হয়ে গেছে, ওকে একটা মিষ্টি খাওয়াবো এখন। তোমরা শুধু দেখো যে কতটা সুন্দর, কতটা নরম তুলতুলে হয়ে গেছে, আর কোয়ালিটিও ভীষণ ভালো। আমার সত্যি ধারণা ছিল না যে ফ্রোজেন মিষ্টি এত ভালো হয়, কারণ আমি আসলে কোনোদিন খাইনি, তাই ওরা এই জাস্ট চলে গেল। ওরা মিশিসাগা থেকে এসেছিল, তো ওরা মিশিসাগাতেই থাকে, যেখানে আমরা প্রথম এসে উঠেছিলাম সেই জায়গাতে। তো এই চকলেটের বক্সটা রনর জন্য এনেছিল। রন তো আনার সাথে সাথেই 3-4টে খেয়ে নিয়েছে। আর এই চিকেনের কম্বোটা আমাদের জন্য এনে, সত্যি এত অপূর্ব খেতে। এটা দিয়েই আজকে আমরা আমাদের ডিনার করেছি, বাকি যা খাবার ছিল সব ফ্রিজে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, দেখা হবে আমার নেক্সট ব্লগে।